ভিউয়ার্স, লাভ ইউ অল। আই এম ডোনা। আজ আমি বাঁধাকপির রেসিপি করব। তেলটা গরম হয়ে গিয়েছে, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আমি দিয়ে দেবো এখানে হাফ চামচ সাদা জিরে ফোড়ন। তিনটে তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কিছুটা গোটা গরম মশলা, আমি থেতো করে নিয়েছি। সেই গরম মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি আলু আর মটরশুঁটিটা এতে ভেজে নেব। আলু আর মটরশুঁটিটা আমি একটু ভাজা ভাজা করে নেব। আমি একটু নুন দিয়ে দেবো এখন। এখন দিয়ে দিচ্ছি 2 চামচ নুন। এবার দিয়ে দিচ্ছি একটু হলুদ। একটু হলুদ আর লাল লঙ্কা গুঁড়ো। আমি 1 চামচ লঙ্কা গুঁড়ো এখানে দিচ্ছি। এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু চিনি। টেস্ট ব্যালেন্স করার জন্য আমি হাফ চামচের একটু বেশি চিনি দিয়ে দিলাম। আমি একটু এবার মশলার সাথে একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে আলু মটরশুঁটি দুটোই। এবার আমি দিয়ে দেবো বাটা মশলা। আমি এতে 2টো টমেটো, কিছুটা আদা আর 10টা লঙ্কা বেটে নিয়েছি। আর 1 চামচ গোটা জিরে, 1 চামচ ধনে আমি একসাথেই বেটে নিয়েছি। আমি এটা নিরামিষ বাঁধাকপি করছি। পেঁয়াজ রসুন মাছ কিছু দিয়েই করছি না। এবার মশলাটা একটু আলুর সাথে কষিয়ে নেব। আলু মটরশুঁটি সব মশলার সাথে কষে গিয়েছে, মশলাটাও ভালো করে কষে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এতে বাঁধাকপি। আমি একটা বড় বাঁধাকপির আধখানা বাঁধাকপি আমি কেটে নিয়েছি। আর বাঁধাকপিটাকে আমি নুন দিয়ে সেদ্ধ করে জলটা ফেলেও দিয়েছি। মশলার সাথে বাঁধাকপিটাকে আমি নাড়াচাড়া করে নেব। আর এবার আস্তে আস্তে এটা হবে। আমি একটুখানি ঢাকা দিয়ে রাখবো। এবার একটু ঢাকা দিয়ে এটা আস্তে আস্তে হবে। বাঁধাকপিটা পুরো কষে গেছে মশলার সাথে আর আলুর সাথে। এবার আমি এতে দিয়ে দেবো একটুখানি ঘি।
প্রায় বড় চামচের 2 চামচ ঘি দিয়ে দিলাম। নিরামিষ রান্না একটু ঘি গরম মশলা পড়লে টেস্ট আরও বেড়ে যায়। আর একটু নাড়াচাড়া করে আমি এটা নামিয়ে নেব। বাঁধাকপিটা হয়ে গিয়েছে, সম্পূর্ণ খুব সুন্দর ঘিয়ের আর গরম মশলার গন্ধ বেরিয়েছে। এরকমভাবে রান্না করলে খুব টেস্টি হয় বাঁধাকপি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করতে, শেয়ার করতে, সাবস্ক্রাইব করতে, বেল বাটন ক্লিক করতে ভুলবেন না। আমার ভিডিও দেখতে থাকুন, আমার সাথে থাকুন, আমার পাশে থাকুন। আর এরকমভাবে বাঁধাকপি বানিয়ে খাবেন, ভালোই লাগবে। সবাই বানান। আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আমি হাজির হব। ততক্ষণের জন্য থ্যাংক ইউ, ধন্যবাদ।